সুন্দরভাবে ফুলটা ফুটে উঠেছে না, দেখুন সত্যি খুব সুন্দর লাগছে। আর এর নিচের দিকটা দেখুন, এত সুন্দর ফুলগুলো পড়ে আছে, এত সুন্দর লাগছে কি বলবো। এই অপরূপ দৃশ্যটা দেখুন আপনারা সবাই, এত সুন্দর লাগছে। যত রোদের আলোটা পড়ছে ফুলের মধ্যে খুব সুন্দর লাগছে। দেখুন এদিকেও আছে, এদিকের গাছটা তারা বুঝতে পারে যে জাম গাছে ঢাকা গেছে গাছটা। এই দিকটা দেখুন।